পাকিস্তানের ফয়সালাবাদে একটি রাসায়নিক কারখানায় বিস্ফোরণে কমপক্ষে 15 জন নিহত। স্থানীয় সময় শুক্রবার ভোরে মালিকপুর এলাকার ওই কারখানায় হঠাৎ করেই শক্তিশালী বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পর মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে। কারখানাটির বেশিরভাগ অংশ ধসে পড়ে এবং আশপাশের বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। দমকল কর্মীরা টানা কয়েক ঘন্টা কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। ধ্বংসস্তূপের নিচে কেউ আটকে আছে কিনা তা নিশ্চিত করতে কাজ করছে উদ্ধারকর্মীরা। স্থানীয় কর্মকর্তারা জানান, কারখানার ভেতরে জমে থাকা গ্যাস থেকেই বিস্ফোরণ ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ঘটনার পর পুরো এলাকা ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী।